হ্যালো গাইস, ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল ইট অ্যান্ড ক্লিক। তো আজকে আমি আর বনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ইটিং চ্যালেঞ্জ আছে। তো ইটিং চ্যালেঞ্জ। তো আর প্রত্যেক দিনই আমি একটা বলে রাখি, প্রত্যেক দিন আমরা অল্প অল্প খাবার নিয়ে আসি। তো চেষ্টা করছি একটু বেশি বেশি খাবার এবার থেকে তোমাদের সামনে নিয়ে আসার আর সেটা নিয়ে চ্যালেঞ্জ করার। তো প্রতিদিন চ্যালেঞ্জ করলে যেটা লাস্টে অবধি হয়, তোমরা জানোই যে আমার অবস্থা একটু করুণ হয়ে যায়, কিন্তু আজকে মামনি বলে দিয়েছে ইজ্জত কা সওয়াল হে, তো তোমাকে জিততে হবে, এরকম একটা মনোবল নিয়ে আমি এসে গেছি। তো কি কি খাবার আছে এবারে দেখিয়ে দিই, বেশি কথা না বলে। চাউমিন রয়েছে, এখানে একটা করে পকোড়া রয়েছে, চিকেন পকোড়া। আর এদিকে রয়েছে ডিম রয়েছে, ঠিক আছে দেখে নাও। আর সেদ্ধ ডিম। এদিকে এদিকে সস রয়েছে, ঠিক আছে। গোলাপজাম রয়েছে, ঠিক আছে। এদিকে স্যালাড স্যালাড রয়েছে, রয়েছে। আর হচ্ছে এইখানে রয়েছে থামস আপ। চলো কিছু তুফানি হয়ে যাক আজ, ঠিক আছে। তো বেশি কথা না বলে ও আজকে আজকে একটা ব্যাপার হচ্ছে যে হাত দিয়েও খাওয়া যাবে কিন্তু, ঠিক আছে। তো আগে এটা ঢেলে নিই, এটা খোলো। কি হবে গাইস, সমান সমান করেছো তো? আমাকে বেশি দাওনি তো? না ঠিক আছে। থামস আপে আর বেশি কম কি আছে। তো চলো স্টার্ট হোক, তো শুরু করছি। 1 2 and 3 স্টার্ট। ড্রাই চাউমিন তাড়াতাড়ি খাওয়াটা প্রচণ্ড ডিফিকাল্ট, প্রচণ্ডই। রাজ কিন্তু কোনো স্যালাড নেয় না।
আগের ভিডিওতেও দেখবেন স্যালাড আমি খাই, ও খায় না কিন্তু। আর এই যে আমার ডিম, একটা ডিম কমপ্লিট হয়ে গেল। একটু আস্তে আস্তে খাও, তুমি আস্তে আস্তে খাও। কেন তোমার তো পকোড়া ডিম চপ শেষ। কিছু টেস্টটা বুঝতেই পারছি না, তার মধ্যে ঝাল সেটা বুঝতে পারছি, তাছাড়া কিছু বুঝতে পারছি না এত তাড়াতাড়ি খেয়ে। তুমি কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। বাবা বলে খাওয়ার সময় বেশি কথা বলতে নেই। বাবারে,
করে কত তাড়াতাড়ি খাচ্ছি গাইস। হলে খতম খতম। তো হাত ধুয়ে চলে এসেছি পানিশমেন্ট নিয়ে ভিডিওর একদম এন্ডে। তো বনির মুখ দেখো, আজকে বাংলার 5। ঠিক আছে, যাই হোক। তো কি পানিশমেন্ট নেবে? কিছু না ঘরে যাব। আচ্ছা, একটা কাজ করো, এখানে থামস আপ আছে গাইস। কি থামস আপটা খাবো? না, থামস আপটা খাবে? বেশি দিচ্ছি না, এইটুকু থামস আপ খাবো না। এখানে দেখো চামচ আছে, চামচে নুন আছে। থামস আপে নুন দিয়ে কে থামস খায়? আপটার মধ্যে নুন দিয়ে গুলে রানু মণ্ডলের সেই গানটা করতে করতে মানে ফাটিয়ে নাকি? দিলাম। নাও, এটাই তোমার আজকে পানিশমেন্ট। মানে এটা কি এটা ফেরত গুলে খাবো না একেবারে খেয়ে তারপরে থামস আপের মধ্যে নুনটাকে গুলে নাও। বলছি এটা না করলে হবে না? না না, পানিশমেন্ট সবাই আর কিছু করব না তো? আর গান করবে রানু মণ্ডলের, আমি পারবো না। সেই গানটা করে দাও, করে দাও। তেরি মেরি তেরি মেরি, এটা খেলে নিজ্ঞাত আমার কি হবে আমি ভগবান জানে। করো, গানটা করো। তেরি মেরি কাহানি। আমার কাহিনী শেষ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, আর তার সাথে সাথে বেল বাটনটা প্রেস করো, আর আমাদের এই টাইম ক্লিক গ্রুপে জয়েন করো। আমাদের ইনস্টাগ্রাম আইডিগুলো নিচে দেওয়া থাকবে, ওখানে ফলো করো আমাদেরকে, আর আমাদেরকে বলো আমাদের ভিডিওতে কি কি ভুল হচ্ছে। আজকে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, বাট নেক্সট ভিডিও থেকে আবার আমরা শর্ট ভিডিও করবো। তো চলো গাইস, টাটা।